আলাইকুম। আমরা ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কাঠমান্ডু এইমাত্র অবতরণ করেছি। বিমান পুরোপুরি থামা পর্যন্ত সবাইকে সিটে বসে থাকার অনুরোধ জানাচ্ছি। টার্মিনালের ভেতর সুনির্দিষ্ট স্থান ব্যতীত ধূমপান নিষেধ। আপনারা যদি সিট পকেটে বা মাথার উপর লকারে কোনো কিছু রেখে থাকেন, দয়া করে নামার সময় ওগুলো দেখে নিন এবং আপনাদের হাত ব্যাগ ইত্যাদি সঙ্গে করে নিয়ে যাবেন। ট্রানজিট যাত্রী যারা এখান থেকে অন্যত্র যাবেন, দয়া করে টার্মিনাল বিল্ডিং এর ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করুন। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। বিমান বাংলাদেশ এয়ারলাইন ক্যাপ্টেন শফি ও তার ক্রুদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিমানে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Ladies and gentlemen, we have arrived at Tribhuvan International Airport, Kathmandu. For your personal safety and comfort,